সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি মোহাম্মদপুর বেরিবাদ রোডের পাশেই আলমদিনা ক্যাটেল ফার্মে। তো এই ক্যাটেল ফার্ম থেকে আপনাদেরকে কুরবানির যে গরুগুলো রেডি করা হয়েছে সেই গরুগুলো দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে গরুগুলো আপনাদেরকে দেখাই এবং গরু সম্পর্কে কিছু তথ্য জানানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমরা এখন আলমদিনা ক্যাটেল ফার্মের ভিতরে আসছি এবং আপনাদেরকে ক্যাটেল ফার্মের ভিতরে যে গরুগুলো আছে এখানে প্রচুর পরিমাণে গরু আছে, অনেক বিগ সাইজের। তো সেগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই ফার্ম থেকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে। এই গরুগুলোর আনুমানিক লাইভ ওয়েট 800+ হবে, 800-900 অথবা 1000-এর মতো হতে পারে। এই পাশে কিছু অস্ট্রাল জাতের গরু দেখা যাচ্ছে। দর্শক, এই পাশের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন এগুলোর পাশে আরও কিছু গরু আছে, সেগুলো একটু দেখাবো। দর্শক, এই পাশটাতে যে গরু রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে। এর ভিতরে দেশাল গরু রয়েছে, পাকিস্তানি রয়েছে, তারপর হচ্ছে শাহিওয়াল রয়েছে, অস্ট্রাল রয়েছে। তো আপনারা যদি কেউ কুরবানির জন্য বিগ সাইজের গরু কিনতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে অনেক বড় বড় গরু রয়েছে। হয়তো ভিডিওতে আপনাদেরকে সেভাবে বোঝানো যাচ্ছে না এবং পরিষ্কার কাজ চলতেছে। এখানে ওয়াশ করা হচ্ছে আর কি, সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ওই পাশে কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার দুই পাশে অনেকগুলো গরু রয়েছে। তো এগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে অনেক বিগ সাইজের গরু রয়েছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী গরু নিতে পারেন। তো আপনাদের গরুগুলো একটু দেখাই। সুপ্রিয় দর্শক, হয়তো ভিডিওতে তেমন ভালো বোঝা যাচ্ছে না যে আসলে গরুগুলো কত বড়। তো আপনারা যদি বাস্তবে এখানে এসে দেখেন তো সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আসলে সত্যি গরুগুলো অনেক বড়। আর বিশেষ করে গরুগুলা কুরবানির জন্য রেডি করা হয়েছে। আর এখন গরুগুলা খাবার খাচ্ছে। খাবার দিচ্ছেন এখানে? কি কি খাবার দিচ্ছেন? ভুট্টি আছে, ভুট্টা, মটর, মটর, হ্যাঁ, গম আছে, গম, তারপরে গুলি আছে, তারপর ভুসি আছে, ভুসি, মানে সবগুলো একসাথে মিক্স করে। মুসুর আছে, মুসুরের ডাল যেগুলো। সুপ্রিয় দর্শক, এগুলো কী কী খাবার দেওয়া হয় এখানে কাজ করে এক মামা, তার কাছ থেকে আমরা জানবো। মামা, কী কী খাবার দিছিলেন একটু দয়া করে আরেকবার বলেন। কি বসিয়ে দিছিলেন? ভুসি আছে, গম আছে, হ্যাঁ, তারপর মুসুরি আছে, হ্যাঁ, বড় ভুট্টে আছে, হ্যাঁ, তারপর আছে খেসারি আছে, হ্যাঁ, তারপরে
মানে এরকমের যে গুড় আছে, লবণ আছে, হ্যাঁ এইরকম দেখি। মানে এরকমের খাবারগুলো একসাথে মিক্স করে তারপরে একসাথে মিক্স করিয়ে আর ঘাসগুলো মানে ঘাস বা ঘাস পরে ঘাস পরে আর খড়গুলো কখন দেন? তার আগে। তার আগে দেন। ও আচ্ছা। তো কয় বেলা খাবার দেন? 2 বেলা, 2 বেলা। কখন কখন? সকাল 10টায় আর বিকেল 4টে। মানে সকাল 10টা আর বিকাল 4টা, এগুলো হচ্ছে আপনার দানাদার জাতীয় খাবারগুলো। আর খড় এবং ঘাস কখন দেন? সন্ধ্যে 9টায়। 9টার সময় এটা কি ঘাস দেন না খড় দেন? ঘাস দিই। ঘাস। আর খড় দেন কয়টার সময়? 4টের দিকে দিই। মানে 4টায় দানাদার খাবারের পরে খড় দিয়ে দেন? হ্যাঁ, খড়, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলার হচ্ছে গোসল কি প্রতিদিন করান? প্রতিদিন 3 বেলা, 3 বেলা গোসল করান? সকালে, দুপুরে আর এইতে 4টের দিকে। মানে 3 বেলা গোসল করাইতে হয়? 3 বেলা। কারণ এদের যেহেতু এদের স্বাস্থ্যগুলো অনেক বেশি, এই জন্য গরমটা বেশি লাগে। গরম লাগে বেশি, ওই জন্য 3 বেলা স্বাস্থ্য করতে হয়। ও আচ্ছা, 3 বেলা ধন্যবাদ। দিতে হয়। ধন্যবাদ, কাজ করেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড় সাইজের গরু এবং এগুলোরে 3 বেলা গোসল করানো হয়, কারণ এদের গরমটা বেশি থাকে এবং 24 ঘন্টায় মনে হচ্ছে যে ফ্যানগুলো চালিয়ে রাখা হয়। আর এখানে প্রচুর পরিমাণে বিগ বিগ সাইজের গরু রয়েছে। আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারবেন না আসলে গরুগুলা কত বড়। মনে হচ্ছে যে আমরা একটা ফার্মে আসি নাই, একটা গরুর বাজার। আমার মনে হচ্ছে বাজারেও হয়তো এতগুলো গরু দেখা যায় না সচরাচর, বা এত বড় বড় সাইজের গরু দেখা যায় না। আপনাদেরকে যতটুকু সম্ভব মানে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে কিছু দেশাল গরু রয়েছে, মানে দেশি যে গরুগুলা। সুপ্রিয় দর্শক, এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশাল গরু। তো এখানে কাজ করে এক মামার সাথে একটু কথা বলে জেনে নিব আসলে দেশাল গরু আনুমানিক কত পিস আছে এখানে। মানে না, ও মামার কাছ থেকে নেওয়া হয়েছে। এখন আপনি আমাকে একটু দেশাল গরু কয় পিস আছে আনুমানিক সেটা একটু 100-র মতো আছে। 100 মতো আছে। জি, জি। এগুলো কি কুরবানির জন্য রেডি করতেছেন? মানে কুরবানিতে ছাড়বেন না? হ্যাঁ, এই যে এখনই ছাড়তে আছে, এখনই বেচা হয়েছে গোড়া বেশে। মানে দেশাল গরু 20 পিসের মতো বেচা হয়ে গেছে। হ্যাঁ। তো দেশাল গরু ছাড়াও যে বিগ বিগ সাইজের যে বড় গরুগুলো দেখা যাচ্ছে এগুলো আনুমানিক কত পিস বেচা হয়ে গেছে? তো টোটালে হ্যাঁ, মানে আনুমানিক একটা ধারণা দিবেন যে কত পিস বিক্রি হয়েছে? টোটালে 70-80 পিস হয়েছে। মানে বিক্রি করে এখানে রেখে গেছে ওগুলো? হ্যাঁ হ্যাঁ কুরবানির আগে নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। তো আনুমানিক এক একটা যে বড় বড় সাইজের যে গরু দেখলাম আনুমানিক সেগুলো কত কেজি গোস্ত হতে পারে বা লাইভ ওয়েট কত আছে? লাইভ ওয়েট আছে 800 আছে, 1000 আছে, 1100 আছে, 900 আছে এরকম। মানে 800, 900, 1000 বা 1000 অল্প কিছু বেশি, মানে বেশি হতে হ্যাঁ পারে? হ্যাঁ, 1100 কেজি বাস। আচ্ছা। তো এতক্ষণ যে গরুগুলো আপনাদের দেখালাম সেগুলো হচ্ছে দেশাল গরু। তো ওই পাশে আরও কিছু বড় সাইজের গরু আছে, সেগুলো একটু দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে। আপনাদের সেভাবে আলাদা করে একটি একটি করে দেখানো সম্ভব হচ্ছে না, সেই জন্য আমরা একত্রে দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রায় 400-500 বা তারও বেশি হতে পারে আনুমানিক আপনাদের বললাম। তো এখানে কত পিস গরু আছে হয়তো আপনাদের পরবর্তীতে সঠিকটা জানানোর চেষ্টা করব। পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে। মামা একটু wait। এই গাছটাতে ধরেন। গরুগুলোর খাবার দেওয়া হয়েছে, গরুগুলো খাবার খাচ্ছে এবং রেস্ট নিচ্ছে। আর এগুলো সচরাচর খাবার খাওয়া এবং রেস্ট নেয়, এগুলোর কাজ হচ্ছে। আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি দর্শক। এপাশে কিছু গোলাপি এবং কালো মহিষ রয়েছে। আপনারা চাইলে মহিষ অথবা মানে গোলাপি অথবা কালো মহিষও কিনতে চাইলে নিতে পারেন। মহিষগুলো খুব এগ্রেসিভ মুডে আছে। সুপ্রিয় দর্শক, এই পাশটাতে একটু অন্ধকার, কারণ এটা হচ্ছে খামারের ভিতরের দিকে, এখানে লাইটের ব্যবস্থা নাই। তো এখানে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের। তো এই গরু সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। একটু সামনের দিকে যান, চেষ্টা করব। তো
মামার সাথে কথা বলি। এখন যে বড় যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো একটু লাইভ ওয়েটটা একটু দয়া করে বলেন। বড় গরু এই এটা ওই পাশেরটা আছে 950 কেজি, এই পরেরটা আছে মানে এই পাশে যে সাদা যে গরুটা ছিল সাদা কালো মিক্স এটা ছিল 950, আর পরে যে এইটা সব থেকে যে বড়টা সেটা কত? এটা 1100 প্লাস। 1100 বলে 12, 13 বা 1500 ভিতরে? অত হবে না, 1150 কেজি। 1150 কেজি এরকম হবে। মানে ওখানে যে গরুগুলো আছে এগুলো তো হচ্ছে এখানে যে গরুগুলো তার থেকে সব থেকে বড় আর কি। সবচেয়ে বড়। এখানে এই 4টা গরু মানে বেশি বড় তার জন্য আলাদা করে রাখছেন? 4টা গরু না, ওইটা বিক্রি হয়েছে ওই সাইডটা। সবচেয়ে যে বড় সেটা বিক্রি হয়েছে? বড়টা বিক্রি হয়েছে। কত লক্ষ টাকায় বিক্রি হয়েছে আনুমানিক? আনুমানিক কত, হয়তো 25 লাখ হয়েছে। 25 লাখের মতো? হ্যাঁ। ও আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের যে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এর ভিতরে একটি বড় গরু বিক্রি হয়েছে 25 লক্ষ টাকার মতো আনুমানিক ধারণা দিল। অবশ্য তারা তেমন ভালো জানে না, এখানে যে ম্যানেজার অথবা যে মালিক আছে তাদের সাথে হয়তো দাম দর নিয়ে কথা বললে ভালো হবে, চেষ্টা করবো তাদের সাথে কথা বলার। সুপ্রিয় দর্শক, এই পাশটাতে কিছু গরু রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। গরুর বডিগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। দুই পাশের গরুগুলো একসাথে দেখানোর কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে গরু, তো আপনাদেরকে আলাদা আলাদা করে দেখানোর ইচ্ছা থাকলেও দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে যে অনেক গরু, সেজন্য আমার ভিডিওটা হয়তো তখন অনেক বেশি বড় হয়ে যাবে। তো আপনারা যদি কেউ গরু কিনতে চান বড় গরু, সেক্ষেত্রে আপনারা এই আল মদিনা ক্যাটেল ফার্মে আসতে পারেন। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে গরু সম্পর্কে হালকা পাতলা ধারণা দেওয়ার, মানে গরু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, এই পাশটাতে আরও কিছু গরু রয়েছে, এগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে আরও কিছু গরু রয়েছে, গরুগুলোরে একটু আগে খাবার দেওয়া হয়েছিল, তো গরুগুলো খাবার খাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই পাশটাতে কিছু ছোট গরু দেখতে পাচ্ছেন, মানে এগুলো হচ্ছে ভুট্টি জাতের গরু, সাইজে ছোটই হয়। তো আপনারা চাইলে এই গরুগুলোও দেখতে পারেন এবং পছন্দ হলে নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে এই ভুট্টি গরুগুলো রয়েছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর এগুলো খাবার খেয়ে রেস্ট নিচ্ছে, এই জন্য কিছু গরু খাবার খাচ্ছে এবং যেগুলো খাবার খাওয়া শেষ হয়েছে সেগুলো রেস্ট নিচ্ছে। সামনে আরও কিছু গরু আছে ভুট্টি জাতের, সেগুলো আপনাদেরকে দেখাই। এতক্ষণ আপনাদেরকে যে ভুট্টি গরুগুলো দেখাইলাম সেগুলো হচ্ছে সাদা, এখন সামনের গরুগুলো হচ্ছে ভুট্টি জাতের লাল গরু। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এখন কিছু তথ্য এই ফার্ম থেকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে এখানের স্থানটা একটু ভালোভাবে বলে দেন, মানে কীভাবে আসবে এখানে? এখানে আসবে হচ্ছে আপনি মোহাম্মদপুর বেরিবাদ, এটা হচ্ছে আপনি ঢাকা উদ্যানের আগে ইউলেফ ভার্সিটির পাশে আমাদের প্লটটা। ও আচ্ছা। আর এখানে আনুমানিক আপনাদের ফার্মে কত পিস গরু আছে এখন বর্তমানে? আমাদের এখন বর্তমানে 450টি গরু আছে। 450। তো লাইভ ওয়েট কত থেকে শুরু? লাইভ ওয়েটটা হচ্ছে আপনার গিয়ে 100 কেজি থেকে আমাদের 1100 কেজি প্লাস পর্যন্ত আছে। ও আচ্ছা। তো এখানে আনুমানিক কত পিস গরু বিক্রি হয়েছে আপনাদের এ যাবত? মূলত এখন আপাতত 20% গরু বিক্রি হয়েছে। বিক্রি হচ্ছে তো পার ডেতে 10 পিস 20 পিস এরকম করে বিক্রি হচ্ছে? না, এখন আপাতত এখন পর্যন্ত কাস্টমার ওরকমভাবে নামেনি, আশা করছি সামনে আরও বেশি বিক্রি হবে। জি। ও আচ্ছা। তো আমার দর্শক যদি আসতে চায় সেক্ষেত্রে মানে এসে কি কি সুবিধা পাবে এখানে থেকে? এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমরা এখানে কোনো প্রকার ফিড, কোনো প্রকার আপনার সাইলেজ কিছুই খাওয়ানো হয় না। এখানে দানাদার খাবার খাওয়ানো হয় আর খড় ঘাস, এটাতে আপনার যে মাংসের যে কোয়ালিটি এটা খুব ভালো পাবে। আর আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর এখানে এসে যে ফ্যামিলি নিয়ে চলে আসতে পারবে, এসে কেনাকাটা করতে পারবে, দেখে শুনে ভালোভাবে তারপরে নিতে পারবে। আর একটা তথ্য হচ্ছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে দূর দূরান্ত যদি নিয়ে যেতে চায় ঢাকার বাইরে, সেক্ষেত্রে ডেলিভারিটা কীভাবে দেন আপনারা? আমাদের পরিচিত পিক আপ ভ্যান আছে, ওদের মাধ্যমে আমরা দিয়ে থাকি আর কি।
ও আচ্ছা, আর ঢাকার ভিতরে কি ডেলিভারি কোনো ফ্রির কোনো ব্যবস্থা আছে? না, আমাদের এখানে কোনো ফ্রি কোনো ব্যবস্থা নেই। এখানে মানে যদি 10 লাখ টাকা দামে গরু কিনে তারও ভেহিকেল চার্জ দিতে হবে। ও আচ্ছা, মানে কথা হচ্ছে আপনাদের পরিচিত পিক আপ আছে, আপনারা তাদের সেইভাবে কন্ট্যাক্ট করিয়ে দিবেন, তারা যেখানে খুশি সেখানে নিয়ে যাবে, তাদের আমাদের রাখাল যে আছে রাখাল দিয়ে দিব। সাথে দিয়ে দেবেন, একদম বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। জি। ও আচ্ছা, আর আরেকটা তথ্য আপনার কাছ থেকে জানবো, সেটা হচ্ছে যে গরুগুলো যে দূর দূরান্তে নিয়ে যায়, সেক্ষেত্রে কিসে করে নিয়ে গেলে ভালো হবে? গরুর সাইজের উপর নির্ভর করে। আসলে ছোট পিক আপ দিয়ে নেওয়া যায়, যে এক গাড়ি দিয়ে নেওয়া যায়, আবার আপনার 5 টনের ট্রাক দিয়ে নেওয়া যায়। মানে যদি 2-3টা কেউ নিতে চায় সেক্ষেত্রে বড় যে পিক আপগুলো আছে বা বড় হ্যাঁ, ট্রাক যে এক গাড়ি দিয়ে নিয়ে যেতে পারবে। আচ্ছা, তো আরেকটা তথ্য দিবেন যে দানাদার খাবার এবং ঘাস এগুলোর পাশাপাশি কি অন্য কোনো যে পুষ্টিকর খাবার ব্যবহার করেন কিনা? না, শুধু আমাদের দানাদার প্রায় 8-10 পদ মিলিয়ে একটা দানাদার রেশিও করা হয়, ওইটাতে আমরা খাওয়াই। আর হচ্ছে আপনার খড় আর আপনার ভুট্টা সহ। কারণ বিভিন্ন ফার্মে দেখা যাচ্ছে যে গরুগুলো মোটা তাজা করার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করে, তো এই টাইপের কোনো কিছু আপনারা ইউজ করেন? না, আমাদের ফুল ফ্রেশ যে এখানে কোনো মানে কোনো মেডিসিন বা কোনো কিছু ইউজ করা হয় না। আমরা নর্মালি যেভাবে গরু খায় ওইভাবেই আমাদের লালন পালন করা হয়। আর আপনাদের সাথে যোগাযোগ করার ক্ষেত্রে কোনো নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ, নাম্বার আমাদের অনলাইন পেজে আছে, ওখানে চেক করতে পারবেন, ফেসবুক পেজে। তো আমার দর্শকরা মানে যাতে এখান থেকে নাম্বারটা পায় সেই সুবিধার্থে আপনার নাম্বারটা বা এখানের কোনো অফিসিয়াল নাম্বার যদি বলে দিতেন। আচ্ছা, নাম্বারটা হচ্ছে 01677973651। এই নাম্বারে কল করে গরু বিভিন্ন তথ্য অথবা কীভাবে আসবে, কীভাবে নিয়ে যাবে, সকল তথ্য জানতে পারবে। জি। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আলমদিনা ক্যাটেল ফার্মটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এবং আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।